এটি মূলত 1.5 ওয়াটের একটি মাইক্রোওয়েভ মোশন সেন্সর, যেটি সিঁড়িতে কিংবা করিডোরে লাগাতে পারেন। যখন 3 থেকে 5 মিটার দূরত্ব দিয়ে মুভমেন্ট হবে রাতের বেলা, তখন এখান থেকে একটি বাতি জ্বলবে, এই বাতিটি। এবং এর পেছনে রয়েছে এখানে দুটো কানেকশন, এবং এটি দেখতে পাচ্ছেন 1.5 ওয়াট, এবং 2 থেকে 5 মিটার দূরত্বে এটি কাজ করবে। এবং এটি আমরা কানেকশন করে এখনও আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যখন এটি অন্ধকার আছে, এখন যদি মুভমেন্ট হয় তাহলে এই যে লাইটটি জ্বলে উঠল, 1.5 ওয়াটের এই লাইটটি, এবং এটি 30-40 সেকেন্ডের জন্য জ্বলে থাকবে। এবং বাইরে যখন পর্যাপ্ত আলো থাকবে, এটি আগের বার জ্বলেছিল, এবং পর্যাপ্ত যখন আলো থাকবে এরপরে আর এটি জ্বলবে না। দেখুন এখানে এখন পর্যাপ্ত আলো, এখন এটি জ্বলবে না।